আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো তুলতুলে নরম রসগোল্লা। স্পঞ্জ রসগোল্লাও বলা যাবে এই রসগোল্লাকে। মাত্র 1 লিটার দুধেই আপনারা 1 কেজি স্পঞ্জ রসগোল্লা তৈরি করতে পারবেন। সেই পদ্ধতি থাকবে সহজভাবে। আর কথা বাড়াবো না, এখনই চলে যাব মূল রেসিপিতে। তো দেখে নেন মূল রেসিপিটা। একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। এই দুধটা হচ্ছে মিল্ক বিটা দুধ, প্যাকেটের যে দুধটা সেই দুধ। 1 লিটার দুধ আমি জাল করে নেব। জাল করব জাস্ট একটা বলক উঠাবো, এর বেশি না। বেশি ঘন করে কিন্তু এই দুধের ছানা তৈরি করা যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি। যখনই দেখবেন যে এমন একটা বলক উঠতে শুরু করেছে, উপরের দিকে উতলে পড়ে যেতে চাইবে, ঠিক এই সময়ে চুলার আঁচ একদম লো করে দিতে হবে। ছানা তৈরি করার জন্য 2 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম নর্মাল পানি, ঠান্ডা পানি যেটা সেটা। তার সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। পানি আর ভিনেগার মিশিয়েই ছানা কাটবো আজকের এই রসগোল্লার জন্য। তো উপর থেকে আমি এই ছানা আর ভিনেগারের পানি অর্ধেকটুকু দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণ করে নিয়েছি। 1 লিটার দুধের জন্য 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার আর 2 টেবিল চামচ পরিমাণ পানি লাগবে। তার চেয়ে একটু কমও লাগতে পারে। আমার এখানে যে পরিমাণে দিয়ে ছানা তৈরি করেছি, সফট একটা ছানা তৈরি হয়েছে। আর সঙ্গে সঙ্গেই নামিয়ে নিলাম ছানাটা যখনই বসে গেল। তারপর এই গরম পানিটাকে সঙ্গে সঙ্গেই ছাড়িয়ে নিতে হবে। আর ট্যাবের পানি ছেড়ে দিয়ে ছানাটাকে ধুয়ে নিতে হবে। এতে করে গরম ভাবটা চলে যাবে, ছানাটা শক্ত হয়ে যাবে না। ছানা যত নরম থাকবে আপনাদের রসগোল্লা তত তুলতুলে নরম হবে। আর না হয় কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই ছানা সাদা একটা সুতি কাপড় নিয়ে এভাবে করে চিপে নিংড়ে নিলেই হবে। এটাকে আর পানি ঝরানোর জন্য বেঁধে রাখার প্রয়োজন নেই। ভালোভাবে চিপে নিংড়ে পানিটা ছাড়িয়ে নিলাম। এবার একটা প্লেটে নিয়ে নিয়েছি, এতে করে মথে নেওয়ার সুবিধা হবে। 250 গ্রামের মতো ছানা হয়েছে। অনেকটা ছানাই হলো 1 লিটার দুধ থেকে। এবার ছানাটা কতটা সফট হয়েছে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? ছানাটাকে আমি ভালোভাবে মথে নেব। মসৃণ একটা ডো তৈরি করে নেব। হাতের তালু দিয়ে এই ছানাটাকে মথে নিতে হবে। প্রথমে এভাবে করে কষলিয়ে একটু নরম করে নিলাম। তারপর হাতের তালু দিয়ে মথে এই ছানাটাকে মসৃণ ডো তৈরি করে নিব। এই কাজটা করতে সময় লাগবে 2 থেকে 3 মিনিট। ছানা যেহেতু সফট হয়েছে, সময়টাও কম লাগবে। অত বেশি মথামথি করার কোনো দরকার নেই। বেশি মথতে গেলে কিন্তু জোর খাটিয়ে তাহলে ছানা থেকে ঘি বের হয়ে যাবে, তেল এসে পড়বে আর কি, তাহলে মিষ্টিটা ভালো হবে না। তো আমার এখানে ডো তৈরি হয়ে গেল। এবার এ থেকে লেচি কেটে নিব এই রসগোল্লার শেপগুলো দেওয়ার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। চাইলে বড়ও বানাতে পারেন, ছোট ছোটও বানাতে পারেন। তো আমি মাঝারি সাইজের কয়টা লেচি কেটে নিচ্ছি। 1 লিটার দুধে দেখব কয়টা রসগোল্লার শেপ হয়। 2 হাতের তালুতে নিয়েই গোল রাউন্ড করে নেব মিষ্টির শেপগুলো। খুবই সুন্দর মসৃণ হবে এই মিষ্টির শেপগুলো। এই তো একটার পর একটা খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যাবে। যখনই এই রসগোল্লা খেতে মন চাইবে, আমি যে পদ্ধতিতে তৈরি করতেছি ঠিক ঠিক এই পদ্ধতিতে আপনারাও কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। এই ছানার সাথে চিনি বা ময়দা কোনো কিছুই মেশাবেন না, তাহলেই কিন্তু মিষ্টিটা অনেক নরম হবে। তো অনেকগুলো মিষ্টির শেপ তৈরি হয়ে গেল। এবার আমি চলে যাব কিচেনে। এখন শুধু আমরা 7 থেকে 8 মিনিট এই মিষ্টিটাকে জাল করব। এতে করে কিন্তু তুলতুলে নরম স্পঞ্জ রসগোল্লা তৈরি হয়ে যাবে। 1 লিটার পানিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এই রসগোল্লাটা বানাতে গেলে চিনির পরিমাণটা কমই দেওয়া লাগে। তো 1 লিটার পরিমাণ পানি দিলাম। পানির পরিমাণটা একটু বেশি থাকবে, চিনির পরিমাণটা একটু কম থাকবে। মিষ্টিটা কম হলেই এই রসগোল্লাটা খেতে ভালো লাগে। তো ভালোভাবে যখনই দেখব ফুটে উঠতে শুরু করেছে, ঠিক এই পর্যায়ে মিষ্টির শেপগুলো দিয়ে দিচ্ছি। এই শিরাটা ঘন করা যাবে না, পাতলা শিরাই থাকবে। আর পাতলা শিরার মধ্যেই এই মিষ্টিটা খুব ভালো ফুলবে। শিরাটা ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টিটা ফুলতে চাইবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ফুটাটাও বন্ধ করে দিচ্ছি। যেহেতু কাচের ঢাকনা, উপর থেকেই দেখা যাবে মিষ্টিটা কতটা পরিমাণ ফুলে উঠেছে। 7, 8 বা 10 মিনিট সময় লাগতে পারে মিষ্টিটা পুরোপুরি হওয়ার জন্য। মাঝে মাঝে একটু হাতুড়ে ধরে এভাবে করে ধুলিয়ে দিলেই মিষ্টিটা পুরোপুরি ফুলে উঠবে। লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন
উপর থেকেই দেখা যাচ্ছে মিষ্টিটা কতটা ফুলে উঠেছে, আর ফুলার বাকি নেই। তো এই সময়ে বুঝতে হবে আমাদের মিষ্টি হয়ে গেছে। ঠিক 8 মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। মিষ্টিটা ফুলে টুইটুম্বুর হয়ে গেছে, ভেতর থেকেও ভালোভাবে হয়েছে। এবার তারপরও আমি একবার উল্টিয়ে দেব। এই রসগোল্লা মিষ্টিটা রসেই ডুবে যাবে। যখনই আপনারা 2-4 ঘন্টা রেখে দিবেন, অনেক রসে টুইটুম্বুর হয়ে থাকবে এই মিষ্টি। এখন আমি চুলাটা অফ করে দিব। তৈরি হয়ে গেল আমাদের মিষ্টি। এখন যেহেতু অনেক গরম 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 অবস্থায় মিষ্টিটা অনেক নরম আছে। এটা একটু ঠান্ডা হলে পরিবেশন করা যাবে, চাইলে কিন্তু আপনারা ফ্রিজে রেখেও খেতে পারবেন। এভাবে করে বানিয়ে নিলে বাজার থেকে কিনে এনে আর খাওয়া লাগবে না। এত মজার মিষ্টিগুলো নিজের হাতেই তৈরি করা যাবে। আর নিজের হাতের জিনিসটা কিন্তু অনেক বেশি মজাই হয়। দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে এই রসগোল্লা মিষ্টি, আর ঝটপট তৈরি করা যায়। আশা করব আমার আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত আমি বিদায় নিয়ে নেব। আর যেতে যেতে দেখিয়ে দিব একটা মিষ্টির ভেতরটা কেমন হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে, ঠিক এমনই নরম হয়েছে এই মিষ্টিটা। রসে টুইটুম্বুর এই মিষ্টিটা যদি আপনারা মেপে নেন তাহলে কিন্তু 1 কেজি হয়ে যাবে। 1 লিটার দুধে 1 কেজি মিষ্টি। আর কতটা তুলতুলে নরম হয়েছে দেখলে কিন্তু বোঝা যায়। এই তো। আর ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আজ বিদায়। আল্লাহ হাফেজ।